230 টাকা। আতর কিংবা পারফিউম দিয়ে রাখলে আপনার সুগন্ধি ছড়াবে, রুম ঠান্ডা থাকবে। এর মধ্যে দিলে আপনার সুগন্ধি ছড়াবে। যে এই দেখেন কালার চেঞ্জ। জি জি জি, এই দেখেন কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে অন অফ সুইচ, অন অফ হচ্ছে। এটাতে পানি ধরবে আপনার 800 ml পর্যন্ত। এটা দিচ্ছি মাত্র 650। এটা একটানা চলবে 10 ঘন্টার মতো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মাল্টি কালেকশনে। আমাদের সাথে আছে রাহাত ভাই। রাহাত ভাই, কি খবর আপনার? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের। আজকে আমার অ্যাড্রেস হইছে হাতিরপোল মোতালেব প্লাজা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে। শপ নাম্বার হইছে 108 বি এবং 174। ভাই আজকে কি চমক দেখাবেন? আজকে চমক দেখাবো পবিত্র মাহে রমজান উপলক্ষে স্পেশাল কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। ভাই কি ধোঁয়া উঠতাছে, আগুন ধরবো নাকি এগুলোর মধ্যে? না না ভাইয়া, এটা আগুন ধরবে না। এটা শো পিস হিসেবে ইউজ করতে পারবেন। হিউমিডিফায়ার, ডিম লাইট, বাসা কিংবা গাড়ি। নামটা কি সেটা বলেন। এটা হচ্ছে হিউমিডিফায়ার ভাইয়া। হিউমিডিফায়ার কাজটা কি এটা? কাজটা হচ্ছে এটার মধ্যে আতর কিংবা পারফিউম দিয়ে রাখলে আপনার সুগন্ধি ছড়াবে, রুম ঠান্ডা থাকবে। এছাড়া আপনার যদি যারা এসি রুমে থাকে তাদের বাতাসের আর্দ্রতা কম থাকে। ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর কালারফুল। এটা কিন্তু কালার চেঞ্জও হয় আমরা দেখলাম। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আরজিবি লাইটিং করা আছে। ডিজাইনগুলো দেখতে কিন্তু অনেক ইউনিক, আকর্ষণীয়। আর এগুলা যদি আপনার বাসার মধ্যে রাখেন, বাসার পরিবেশটাই ঠান্ডা থাকবে নাকি? জি জি। আচ্ছা ঠিক আছে, কোনটার কি প্রাইস এবং কেমন কোয়ালিটি সবকিছু জানিয়ে দেবেন আজকের ভিডিওতে। জি জি ভাইয়া, আজকে যে হিউমিডিফায়ার সম্পর্কে আপনাদের ধারণা দেব। হিউমিডিফায়ার কি বা কাদের প্রয়োজন, ঠিক আছে? এটা সবারই প্রয়োজন আছে বাসা কিংবা। আচ্ছা এইগুলা কি রাখছেন মূলত? এটা হচ্ছে অয়েল, এসেনশিয়াল অয়েল। এসেনশিয়াল অয়েল? জি জি, এটার মধ্যে দিলে আপনার সুগন্ধি ছড়াবে। আচ্ছা মানে এইটা জাস্ট ঢেলে দিলেই হচ্ছে? জি জি, পানির সাথে পানির সাথে 1-2 ফোঁটা মিক্স করে দিলে, মিক্স করে ঢেলে দিলেই সুগন্ধি ছড়াবে এটাতে। জি জি জি। আচ্ছা চমৎকার। এগুলা কোথায় কোথায় ইউজ করা যায় মূলত? এটা হচ্ছে বাসা কিংবা গাড়ি, তারপর অফিস, আদালত, স্টুডিও, যে কোনো জায়গায়, এনি প্লেস। জি এনি প্লেস। জি জি। এটার মধ্যে সুবিধা পাচ্ছেন হচ্ছে ডিম লাইটের কাজ হবে এক, তারপর আপনার রুম ঠান্ডা থাকবে, সুগন্ধি ছড়াবে। যেহেতু পবিত্র মাহে রমজান আছে, সবাই একটু মানে আপনার আতর বা পারফিউম ইউজ করে বেশি। এটার মধ্যে যদি 1-2 ফোঁটা দিয়ে রাখে পুরো মনটাই ফ্রেশ হয়ে যাবে ভাইয়া। ফ্রেশ হয়ে যাবে? জি জি জি। এটা রুমের মধ্যে পুরো ঘর মানে হিউমিডিফায়ার হবে। একটু দেখান তো এটা। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভাইয়া। আচ্ছা রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং হবে? জি জি, কন্ট্রোল হবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। জি, এই দেখেন কালার চেঞ্জ জি হবে। জি জি, এই দেখেন কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে অন অফ সুইচ, অন অফ হচ্ছে কত 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত আপনি অপারেটিং করে সুইচ দিয়ে রাখতে। লাইনের মাধ্যমে চলে? এটা ইউএসবির মাধ্যমে, মানে মোবাইল চার্জার, ল্যাপটপ যেটার সাথে কানেক্ট করবেন সেভাবেই চলবে। পাওয়ার ব্যাংকের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, ক্যারি করতে পারবেন, ট্রাভেলে নিয়ে যেতে পারবেন, সব জায়গায় ইউজ করার উপযোগ্য একটি প্রোডাক্ট। জি জি। আচ্ছা এটার প্রাইসটা কত? এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। 3000 টাকায় এত সুন্দর কিউট একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ওকে নেক্সট, এখানে আরো একটি চমৎকার প্রোডাক্ট আছে। এই যে দেখেন কত সুন্দরভাবে ফ্লোটা বের হচ্ছে। মানে ফ্লোটা বাড়ানো কমানো? জি বাড়ানো কমানো যাবে। এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে। লাইটটা চেঞ্জ করা যাবে। এই যে দেখেন লাইটটা চেঞ্জ হচ্ছে। লাইটটা চেঞ্জও হবে? জি জি, এটা কালারটা চেঞ্জ হচ্ছে? জি জি, কালারটা চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফ্লোটা আরো কমাতে বাড়াতে পারবেন। স্পিডটা দেখেন, এই পাশেও বের হইতাছে ফ্লোটা, আবার উপর দিয়েও বের হইতাছে। জি জি, কত সুন্দর দেখাচ্ছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকা, মানে 3500 টাকার মধ্যে 3500 টাকা। যারা আমাদের চ্যানেল দেখে আসলে, আপনাদের চ্যানেল দিয়ে মাত্র 3100 টাকা। 3100 টাকার মধ্যে এটা পারচেজ করতে পারবেন। এছাড়াও বিগ সাইজের একটা আছে এই পাশে। এই যে দেখেন এটার মধ্যে লাইট জ্বলতেছে। এছাড়া এই যে আপনার হিউমিডিফায়ার, ঠিক আছে, এটা 2টা নজেল দিয়ে পানি উঠবে, কমবে বাড়বে। ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা। জি, এটা হচ্ছে 3.5 লিটার পানি আসবে। জি এই পাশেটা, এই যে দেখেন 8GB লাইট। এটা হচ্ছে 2 তে আছে, 2 মোডে আছে। মানে 3 মোডে দেখেন অনেক বেশি। আর এই যে দেখেন স্পিডটা বাড়ান আরো বেশি ফ্লো পাবে। আর এখানে 8GB লাইটিং করা আছে। এই যে পানি কতটুকু ধরবে এটাতে? এটাতে পানি ধরবে আপনার 800 ml পর্যন্ত। 800 ml? জি জি। আচ্ছা একবার ভরে রাখলে কতক্ষণ চলবে? একটানা যদি চালান এইভাবে, তাহলে 8 থেকে 10 ঘন্টা যাবে। চার্জিংটা কেমন টানবে, মানে চার্জিং বলেন অথবা বিদ্যুৎ বিলটা কেমন? 10000 এম্পিয়ার যদি চালায় আপনি 2 দিন চলে যাবে। জি, 10000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক দিয়ে। আর এছাড়া কারেন্টে দিলে 0% মানে 20 টাকা আসবে পুরো মাসে। 20 টাকা পুরো মাসে? জি জি। আচ্ছা ঠিক আছে। এরপর এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। জি জি। এরপরে আরেকটা দেখাবো। এই যে দেখেন কত সুন্দর। ওয়াও, এইটা তো ভাই সেই করছে একদম। জি জি, মানে কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ, পানি বইরা খেয়ে ফেলি মনে হইতাছে, এত সুন্দর একটা গ্লাস।
মানে এটা গ্লাস হইলো কিন্তু ওই যে ওয়াটার পট হইলো কিন্তু ভালো। জি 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 ভাইয়া জি। এন্ড কালারফুল কিন্তু এটার মধ্যে RGB লাইটিং আছে আর ফ্লোটা দেখেন কত ফ্লো, এখানে অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন আপনারা। তো প্রাইসটা কত? এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকায়। 1600 টাকা। জি জি। সর্বনিম্ন দিচ্ছি আমি আপনার কাছে 230 টাকা। 230 টাকা। এটা কখন দেখাবেন? এটা এখনই দেখাবো, আপনারা একটু ভিডিও না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আচ্ছা, আকর্ষণ থাকলো 250 টাকায় হিউমিডিফায়ার পেয়ে যাচ্ছেন। জি এই একটা, এটা দিচ্ছি মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এর মধ্যে 300 ml পানি আসবে। এবার যদি একটানা ফ্লোটা চলতে থাকে তাহলে আপনার 5 থেকে 6 ঘন্টা চলবে। আর যদি অফ অন করে দেন কিছুক্ষণ পর পর উঠবে, কয়েক সেকেন্ড পর পর, তাহলে এটা 10 ঘন্টার মতো চলবে। আচ্ছা, যদি আতর ভরে দেন এটার মধ্যে একটা সুঘ্রাণ পাবেন। জি জি। যেহেতু রমজান চলে আসছে, রমজান মাসে কিন্তু আপনার বাসার মধ্যে এই ধরনের একটা হিউমিডিফায়ার রাখতে পারেন। জি জি। তাহলে দেখা গেছে রমজান না, সারা বছরই রাখতে পারেন। একদম আপনার রুমটাই আতরের একটা সুঘ্রাণ আলোকিত হয়ে যাবে, বাড়ে যাবে। পারফিউম আর কিনতে হবে না ভাইয়া। জি জি। যে এছাড়া যদি আপনার কাছে এসেনশিয়াল অয়েল কিনতে চান কেউ, এটা দিচ্ছি আমরা 6 পিস। আপনার ভিডিও দ্বারা দেখে আসবে মাত্র 1350 টাকা। 1350 টাকা। জি জি, ধামাকা অফারে ভাইয়া 6 পিস। আর এছাড়া যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় 300 টাকা করে আমরা দেই, কিন্তু আপনার ভিডিও দ্বারা দেখে আসবে মাত্র 250 টাকা। 250 টাকা। জি জি। ওকে, নেক্সট দেখাবো ভাই এই যে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এই যে দেখেন। এটাও তো অনেক সুন্দর। জি জি, এরা অফিসে রাখলে ভাই অফিসের ইআই চেঞ্জ হয়ে যাবে, লুকিংটা চেঞ্জ হয়। জি জি, কালারটাও চেঞ্জ হবে। এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে এক কালারের মধ্যে অফ করে রাখতে পারবেন। এটা একটানা চলবে 10 ঘন্টার মতো, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর। এটাতে আপনি ইউজ করে যারা এসি রুমে আছে, বিশেষ করে যারা আপনার গলা শুকিয়ে যায় বা ওঠ ফেটে যায়, এটা ভেসলিন ইউজ করতে হয় বারবার, এটা দিলে ইউজ করলে আর ইউজ করতে হবে না। ওটা আপনার রুম ঠান্ডা থাকবে, ঠিক আছে। প্রাইসটা? এটার প্রাইস মাত্র 1600 টাকা। 1600 টাকা। জি। এরপর দেখা ভাই যে টাইপ সির মধ্যে নতুন একটা প্রোডাক্ট ভাই, দেখেন কত সুন্দর। এটার মধ্যে কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন ভাই কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস স্পেশাল প্রাইস দিব আজকে ভাই স্পেশাল। এটা তো 1200 টাকা বিক্রি করি, আপনার জন্য কত দেব বলেন, আপনিই বলেন। 1000 টাকা না ভাই, আরো কমে দেব। 900 টাকায় দেব মাত্র। 900 টাকা। জি জি, স্পেশাল অফার, টাইপ সি ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট। এছাড়া স্পেশাল আরেকটা প্রোডাক্ট, ওয়ার্ল্ডের মধ্যে নামকরা একটা ব্র্যান্ড, বেসুস ব্র্যান্ড। বেসুস তো অনেক নাম করে। জি জি, দেখেন এটা কত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। আচ্ছা, মেটাল বডি, মানে পড়লেও কিচ্ছু হবে না। না, কিচ্ছু হবে না। আচ্ছা, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। জি জি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকায়? জি জি, ঠিক আছে। 2500 টাকায় কিন্তু এই হিউমিডিফায়ারটা আপনারা নিতে পারবেন। এছাড়া আকর্ষণীয় প্রাইজের মধ্যে দিচ্ছি এই যে ছোট, যে কম টাকার মধ্যে ভালো জিনিস চান, এই প্রোডাক্টটা নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস মাত্র 230 টাকা। 230 টাকার মধ্যে এটা কাজ করবে তো? জি জি, 100 বছর কাজ করবে। আচ্ছা, ফ্লো বের হবে? জি জি, এটা লাইটও জ্বলবে কিন্তু। আচ্ছা, ঠিক আছে। মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ওকে, এই পাশে আরেকটা আছে। এছাড়া এই একটা আছে, এটা দেব মাত্র 450 টাকা। 450 না, টাকা? আরো কমে দেব। এটা দেব মাত্র 400 টাকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 400 টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড এখানে চাঁদ আছে তো আমরা দেখতে পাচ্ছি। জি জি, চাঁদ হচ্ছে ডিম লাইট, এটা হচ্ছে মুন লাইট। এটা 8GB ভাই, এটা রিমোট কন্ট্রোল। অনেকের মধ্যে রিমোট থাকে না। এই যে দেখেন, জি চেঞ্জ হবে। এই যে দেখেন হোয়াইট কালার হচ্ছে, রেড কালার হচ্ছে, ব্লু কালার হবে, ঠিক আছে। এটা 16টা কালার হবে, ঠিক আছে। 16টা কালার? জি জি, এটা রিমোট সিস্টেম। এটা আপনি 30 ফিট দূর থেকে কাজ করবে রিমোটটা, ঠিক আছে। এটা একটানা যে চার্জ দেন 6 ঘন্টা পর্যন্ত চলবে, 3 ঘন্টা চার্জ দিন। আচ্ছা, ঠিক আছে। এছাড়া আরেকটা স্পেশাল দেখাবো, হেরিকেন। জি। আচ্ছা, হেরিকেন এটাও আবার হিউমিডিফায়ার? জি জি, এটাও হিউমিডিফায়ার। এটা দেখেন কত সুন্দর, এটা বাড়াতে কমাতে পারবে। আমাদের নতুন প্রজন্মর বাচ্চারা কিংবা ভাইয়েরা যারা মনে করেন হ্যারিকেন চেনে না, হ্যারিকেন সম্পর্কে ভুলেই গেছে। জি, ভুলেই গেছে। এটা কিন্তু একসময় অনেক একটা জিনিস একটা ছিল, এটা আপনার খুবই ভালো। এটা যে হ্যারিকেন যারা চেনে ওই হিসাবে ইউজ করতে পারেন, শোপিস হিসাবে ইউজ করতে পারবে, ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবে। জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা? জি। এছাড়াও আমার কাছে অনেক মডেল আছে ভাই, ভিডিও সংক্ষেপ কারণে দেখাতে পাচ্ছি না। এই একটা দেখেন, এটাও খুব সুন্দর। এটাও তো হেরিকেনের মতো? জি, হেরিকেনের মতো। এটাও লাইট চেঞ্জ করা যাবে মোড, এই যে দেখেন কালারটা চেঞ্জ হবে। কালারটা চেঞ্জ হবে। জি। আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা কত? এটা হচ্ছে রিচার্জেবল, গাড়িতে, বাসা বাড়িতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, চাইলে ক্যারিও করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা। 1900 টাকা? আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 250? 230 টাকা। 230 টাকা। এছাড়াও আমাদের কাছে অনেক হিউমিডিফায়ার আছে, সময় সংক্ষেপের কারণে দেখাতে পারছি না। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দেখব। আর ঢাকার মধ্যে যারা আছেন, ইনশাআল্লাহ আমার শপে আইসা একটা চা খাওয়ার জন্য অনুরোধ রইল। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবেন? ঢাকার বাইরে আপনাদের কুরিয়ার মাধ্যমে যেতে থাকি। কেউ যদি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বা কিংবা ইমোতে, আমরা কুরিয়ার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবে, ঠিক আছে। অ্যাড্রেসটি বলে দেন। অ্যাড্রেস
ঢাকা হাতিরপোল মোতালিব প্লাজা 108 বি এবং 174 নম্বর শপ, কুরিয়ার সার্ভিসের অপোজিটে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে 3 নম্বর গেটের সাথে। ভিউয়ার্স, এতক্ষণ তো আমরা হিউমিডিফায়ার দেখাইলাম, আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা দুজন ভাইয়াকে পেয়ে যাবেন। এই পাশে একজন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। নামটা বলবেন আপনার? আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আমার সব নাম্বার হলো 174/108 বি। এখানে আমাদের দুই ভাইকেই পাবেন।